নমস্কার বন্ধুরা, আমি বাপি বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একদম আমার বাড়ি থেকে অনেকটা দূরে, মালদা ডিস্ট্রিক্টে চলে এসেছি। এখন মালদা ডিস্ট্রিক্টে এসেছি, আপনারা শুনেছেন মালদার আম খুব বিখ্যাত আম। তো সেই জন্যেই আমি রাস্তার যে ভিউটা আর কি, ওই জন্যেই আমি রাস্তার আম গাছের যে ভিউটা আর কি আপনাদের তুলে ধরেছি। অনেকেই শুনেছেন আপনারা যে মালদার আম খুব বিখ্যাত, সেই জন্যেই আমি যাই হোক একটু মানে ভিডিওর মারফতে আপনাদের দেখালাম। কিন্তু কিছু মনে করবেন না, মালদার আম আপনাদের খাওয়াতে পারলাম না। তো যাই হোক, আজকে একটা মালদা ডিস্ট্রিক্টে এক একদম নতুন বিডার, যে কিনা হাই মিউটেশন লাভবার্ড থেকে শুরু করেছে। তো সেই বিডারের কাছে আজকে চলে এসেছি। এই দাদার ফার্মে বেশ কিছু হাই মিউটেশনের লাভবার্ড এই দাদার ফার্মে সেল আছে। তো প্রথমেই দাদার পরিচয়টা নিয়ে নিব। দাদা নমস্কার। আপনার নাম? আমার নাম আলম আলী। আচ্ছা, আপনার এই মালদা ডিস্ট্রিক্টের এটা কোন জায়গা? মালদা ডিস্ট্রিক্ট থেকে মানে টাউন থেকে আমাদের 10-12 কিলোমিটার মতো পড়ে হাইওয়ে জায়গাটার নাম। আচ্ছা, তো আপনি এই জায়গা থেকে পাখি সেল করবেন। তো কোনো আমার ভিউয়ার সাবস্ক্রাইবার কোনো কাস্টমার যদি নিতে চায় পাখি, তো ডেলিভারির কোনো ব্যবস্থা কিছু আছে? ডেলিভারির ব্যবস্থা আছে। আপ টু কলকাতা? হ্যাঁ, কলকাতা অবধি আছে। আচ্ছা, তার জন্য একটু সামথিং কিছু অ্যাডভান্স হ্যাঁ, করতে হবে অ্যাডভান্স নাকি? করতে হবে। আচ্ছা আচ্ছা। কিছু অ্যাডভান্স করে বুক করে রাখতে হবে, আমি পাখি পাঠিয়ে দেবো। তো পাখি দাদা আপনি এই লাইনে কতদিন? 3-4 বছর মতো হবে। তো একদম মানে কম। অনেকে কি শুরু করে আপনার বদ্রি, ফিঞ্চ, জাভা, ককটেল এইসব থেকে, আপনি ডাইরেক্ট হাই মিউটেশনে চলে কিছু এসেছেন লাভবার্ড ছিল কমা আগে? পাখিগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওগুলো এখন নিয়ে আস্তে আস্তে হটিয়ে দিয়েছি ওগুলোকে। এখন পুরোপুরি হাই মিউটেশন। হাই মিউটেশন। তো কি কি মিউটেশন আছে একটু বলা যাবে? আমার কাছে গ্রিন অফলাইন উইং, স্প্লিট ব্লু, যেগুলো পাখি আছে বেশিরভাগই স্প্লিট ব্লু আছে। আচ্ছা। এদিকে ব্লু অফলাইন আছে, ভায়োলেট অফলাইন আছে, কোবাল্ট অফলাইন আছে, আচ্ছা, ব্লুর মধ্যেও আছে, পার ব্লুর মধ্যেও আছে। এগুলো কি সেলের মধ্যে আছে? হ্যাঁ, সেলের মধ্যে আছে। আচ্ছা, যে পাখিগুলো এখন মানে সেল করতে চাইছেন সেগুলোর বয়স কতটা? সেগুলো সব মোটামুটি 7 মাস 8 মাস এরকম। আচ্ছা আচ্ছা ফার্স্ট ক্লাসের কিছু বাচ্চা আছে আর কিছু সেকেন্ড ক্লাসের বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা শুনলেন। তো যেহেতু এই দাদা নতুন বিডার, আশাহত না হয়, আপনারা কিনছেন এখানে ওখানে কিনছেন বটে পাখি, কিন্তু একটা ভালো পাখি যে দেখার ব্যাপার আছে, এবং সে পাখিটা কিভাবে রাখছে, কি রকম খাঁচায় রাখছে, এই সব দেখে কিন্তু পাখিটা কিনবেন। তো আমি যেটুকু বুঝলাম, এই যে দাদার এই যে খাঁচাগুলো, হ্যাঁ, মানে কি বলবো, ইম্পোর্টেড টাইপের খাঁচা, মানে খুব মানে শৌখিনতার সঙ্গে পাখিটা এই দাদা চাষ করছে। তো যে সমস্ত পাখিগুলো সেল আছে তাদেরকে আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর কালারিং লাভবার্ড। ওপরে এক জোড়া লাভবার্ড মনে হচ্ছে লাভ করছে। তো যাই হোক, এগুলো সবগুলোই কিন্তু স্প্লিট ব্লু। আর এখানে তো দেখছেন যে পার ব্লু আছে, ভায়োলেট অফলাইন আছে, ব্লু অফলাইন আছে। এখানে কিন্তু খুব ভালো ভালো কালার আছে, এবং মেনলি হচ্ছে এদের ব্লাড লাইন এবং কি স্প্লিটের ব্যাপারটা, সেগুলো কিন্তু প্রত্যেকটা পাখির মধ্যেই আছে। তো আপনারা দেরি করবেন না, পাখিগুলো নিতে চাইলে দাদার সাথে যোগাযোগ করুন, এবং পাখি কিন্তু পুরো অল ইন্ডিয়ার ডেলিভারি হবে। তো আপনারা বেশি দেরি করবেন না। আর এইখানে দেখছেন যে কিছু লাভবার্ড আছে, তার মধ্যে ইউরিং আছে, হ্যাঁ, তো ব্লু অফলাইনও আছে, তারপর ভায়োলেট ইউরিং অফলাইন আছে। তো যার যেটা পছন্দ হবে শুধু ভিডিওতে মার্কিং করুন, ভিডিওতে স্ক্রিনশট নিয়ে মার্কিং করুন, এবং আপনারা সেটা দাদার সঙ্গে হোয়াটসঅ্যাপে দিয়ে সেই পাখিটার ডিটেলসে নিয়ে নিন সব কিছু। এখানেও খুব সুন্দর সুন্দর গ্রিন ফিশার অফলাইন স্প্লিট ব্লু আছে, কোনোটা স্প্লিট ইনও আছে, হ্যাঁ, অসাধারণ মানে লাভবার্ড যেটা বলে আর কি। এখানে এক জোড়া ভায়োলেট পারব্লুর সঙ্গে ভায়োলেট ফিশারের জোড়া দেওয়া আছে। তো খাঁচাগুলো দেখছেন দাদা খুবই শৌখিন, না হলে এই ধরনের খাঁচা তে পাখি করা খুব মুশকিল, কারণ এই যে খাঁচার যে নেটটা দেখছেন আপনারা, খুবই আপনার ব্যয়বহুল আর কি। খুব দামি একটা নেট, এটা বাইরে থেকে আনিয়ে খাঁচাগুলো তৈরি করেছে, পুরো একদম ইম্পোর্টেড টাইপের যে খাঁচাগুলো হয় চাইনিজ কেজগুলো সেই ধরনের। এখানে আছে গ্রিন ফিশার অফলাইনের সঙ্গে আপনার লুটোনিয়া ফিশার স্প্লিট অফলাইন মনে হয়
এটা আমার ঠিকঠাক নামগুলো মনে আসে না। আমি কিন্তু প্রথমেই বন্ধুরা বলেছি এখানে আছে ডেকিনো। আমি কিন্তু প্রথমেই বলেছি যে আমার কিন্তু এই লাভবার্ড সম্বন্ধে অতটা কিন্তু আমার কোনো ধারণা নেই। তো পাখি বন্ধুরা যে মানে এই দাদার বাড়িতে যেটা আমি দেখলাম পাখি, সবগুলো পাখি কিন্তু একদম মানে ফ্রেশ এবং হেলদি। কোনো জ্যামসের ব্যাপার কি কিছু এরকম কোনো কিছু কিন্তু নেই। তো বন্ধুরা এইখানেও আমি চলে এসেছি, এইখানেও কিছু পাখির সেল আছে। এগুলো আছে ব্লু অফলাইন আছে। ব্লু অফলাইন আছে, আচ্ছা অফলাইন ইউবিং আছে, আচ্ছা পার ব্লু অফলাইন ইউবিং আছে। আচ্ছা আচ্ছা, একটু বলে দিবেন কারণ আমি মিউটেশনগুলো জানি না। হ্যাঁ, তা এগুলোও সেল আছে তো নাকি? বয়স প্রায় 6-7 মাস নাকি? ও, হ্যাঁ, পাখি দেখেই বোঝা যাচ্ছে কারণ পাখির সাইজ খুব ভালো। বিশেষ করে এত বড় ফ্লাইং কেজে রাখার জন্য আরও মনে হয় পাখিটা বেশ চনমনে আছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই নিলে যোগাযোগ করবেন। আমি আলমদার নাম্বারটা আমি শেয়ার করব আপনাদের সাথে, এবং যে পাখিটা আপনাদের পছন্দ হয়ে যাবে সেইটা জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে মার্কিং করে একটু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আলমদাকে এবং যোগাযোগ করবেন। পাখির ডিটেলসে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এবং এই যে যে ঘরটায় রেখেছে পাখি, মানে কি বলবো, যদি খুব ভালো বলি তাহলে খুবই কম বলা হবে। মানে ভালোর ভালো যাকে বলে, এই দেখুন জানালাটাকে কিভাবে রেখেছে এই গরমে। গরমের দিন জানালাটাকে এইরকম করেছে। তারপরে এইভাবে একটা ঘোরাঘুরি ফ্যান রেখেছে। হ্যাঁ, মানে পাখি কিভাবে সুস্থ থাকবে সেই ব্যবস্থাটাই করেছে আলমদা। হ্যাঁ, এইখানে একটা, এই দেখুন একটা গ্যাস ফ্যান, মানে ঘরে যাতে কোনো রকম মানে গ্যাসটা না থাকে পাখির দুর্গন্ধ, সেইটার জন্য এই জিনিসটা করা। হ্যাঁ, লাইন যেগুলো আছে মাথা লাল মনে হচ্ছে যেন পুরো আলতা দেওয়া আছে। পাখির কোয়ালিটি আপনারা ভালো বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, অসাধারণ। আপনার একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন। আমার ফোন নাম্বার হলো 8371986968। আচ্ছা, এটাই কি হোয়াটসঅ্যাপ আছে? হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো আশা করি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের, হ্যাঁ, আপনার পাখি দেখে পছন্দ হবে। আপনি কিন্তু ফোনটা রিসিভ করার জন্য রেডি থাকুন। হ্যাঁ, কারণ এর আগে আমি যতগুলো সেল করেছি বেশ ভালো রেসপন্স পেয়েছি। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।